ভালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও তোমার সাথে চলে এলাম। যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছ, এই ক্যাবিনেটটা হচ্ছে 8 ইঞ্চি ডুয়েল ক্যাবিনেট। এর মধ্যে 60 ওয়াট সুইটন কোম্পানির স্পিকার 8 ইঞ্চি এর মধ্যে দেয়া হবে। আর যে অর্ডারটা করেছিল সে এর মধ্যে 60 ওয়াটই লাগাবে। 120 ওয়াটের হিসাবে আমি ক্যাবিনেটটা করে দিয়েছি, কারণ পরবর্তীকালে যদি 120 ওয়াট লাগাতে চাই সেই জন্য আমি সেই হিসাবে করে দিয়েছি। কারণ যেহেতু 120 ওয়াট 60 ওয়াটের যে প্রাইসটা সেইটা অতটা ডিফারেন্স নেই, ওই জন্য ভাবলাম 120 ওয়াটই করে এই মালটা চলে যাবে। আর ওই জন্য আজকের হ্যান্ডেল লাগাচ্ছি, আজকে সব কিছু জিনিস লাগিয়ে রেখে দিচ্ছি। আর স্পিকার দুটো আমার বাড়িতে ছিল, 80 ওয়াটের করে স্পিকার, ওইটা সুইটন কোম্পানির। তো ওইটা লাগিয়ে আজকে সাউন্ড চেক করব আর তোমাদেরকে ভিডিও দেবো। ওই জন্য আমি 80 ওয়াটের ওই স্পিকার দুটো লাগাচ্ছি। আর তারা কালকে 60 ওয়াটের স্পিকার নিয়ে আসবে, ওই স্পিকারটা খুলে নিয়ে তারপরে সেই তাদের স্পিকারটা লাগিয়ে দেবো। তো আপাতত সাউন্ড চেক করার জন্য ক্যাবিনেটটা কেরম কি বাজছে তোমাদের লো পেস ফিল্টারেও লাগিয়ে দেখাবো, আর এমনিও তোমাদেরকে বাজিয়ে শোনাবো যে কীরকম বেস হচ্ছে বা ভোকালটা আসছে। সেটা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। লুকটা তোমাদের কেমন লাগছে, কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। এটা আমি চালাবো, এই দুটো 80 ওয়াটের স্পিকার আমি চালাবো টিপিএ 3116 D2 যে অ্যাম্পলিফায়ার বোর্ডগুলো পাওয়া যায়, ক্লাস ডির যে অ্যাম্পলিফায়ার বোর্ড, তো সেই বোর্ড দিয়ে আমি চালাবো। এই বোর্ডে 120 ওয়াটেরই বোর্ড, কারণ ডবল চ্যানেলের বোর্ড 60 ওয়াট করে দেয়। তো যাই হোক, তবুও আমরা 80 ওয়াট করে লাগিয়ে দেবো। কীরকম কতটা কি ক্ষমতা আছে মেশিনটার টানার ক্ষমতা। আমি এর আগে যেসব ক্যাবিনেট বানিয়েছিলাম সেই ক্যাবিনেটের কিন্তু মাপ তোমাদেরকে দিয়েছি, তবে মাপ দেওয়ার ভিডিওগুলো খুব বেশি ভিউস হয় না, হয়তো তোমাদের ভালো লাগে না, সেই জন্য হয় না। 8 ইঞ্চি আর এই 10 ইঞ্চিটা বানালাম, তার মাপ কিন্তু আমি দিইনি, কারণ যেহেতু তোমাদের পছন্দ নয় মাপের ভিডিও, তো সেই জন্য আমি দিইনি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে 10 ইঞ্চির 8 ইঞ্চির যদি মাপ লাগে আবারও, বা যেসব ক্যাবিনেট বানাবো তারও যদি মাপ লাগে, অবশ্যই তোমরা কমেন্ট করবে। তবে কমেন্ট একটু বেশি যদি হয় অবশ্যই আমি আবার মাপের ভিডিও নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, ওপরে দেখতে পাচ্ছ এলাঙ্কি দিয়েছি, আর এলাঙ্কিগুলো টাইট করে নিই, তারপরে তোমাদেরকে সাউন্ড চেক শোনাচ্ছি। নন্দকুমার সিং djpp.in DJ AD म्यूजिक सेंटर फुल मणिपुर से